পুজোর সময় কি কি সিনেমা রিলিজ করবে এই নিয়ে দর্শক মহলে আগ্রহ সবসময় থেকে থাকে। এবছর যে কটা সিনেমা রিলিজ করছে তার মধ্যে বহুরূপী অন্যতম। নন্দিতা রায় ও শুভপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত এই ছবি নিয়ে দর্শক মহলে আগ্রহ তুঙ্গে। তাই আজকে চলে এসেছি বহুরূপী ট্রেলার লঞ্চে। অবশ্যই আপনাদের দেখাবো এখানকার বেশ কিছু ঝলক। থাকুন পাপিয়ার সাথে। সবচেয়ে বেশি ভালো লাগলো আজকে যেভাবে আমি দেখেছি শিবুদান, নন্দিতা দেব এবং গোটা উইন্ডোজ টিম, তারা সবাইকে যেভাবে ট্রিট করেন আজকেও আমি দেখলাম। যারা যারা এখানে অভিনয় করছেন, হ্যাঁ এখানে অনেকে আছে যাদের চরিত্রের দৈর্ঘ্য হয়তো ছবির ক্ষেত্রে অতটা নয়, কিন্তু তাদের চরিত্রের গুরুত্ব ছবির ক্ষেত্রে ভীষণ। তারা এবং পর্দার পিছনে যারা কাজ করেছেন, যারা সবসময় কিন্তু এই পিছনেই থেকে যান, আমার মনে নতুন করে বলার কিছু নেই, তারা যদি না থাকতেন আমাদের কোথাও কোনো জায়গায় থাকতো না। তো তাদেরকেও এখানে আনা, তো আমরা সবাই একটাই কথা বলছি, আমরা খুব সৌভাগ্য আমাদের যে আমরা যে কাজটা করি সেই কাজটা করতে আমাদের খুব ভালো লাগে। আমাকে ডেকেছে নরেন্দ্রকে দিয়ে, আমাকে বলেছে তুমি রোলটা, আমি রোল কিচ্ছু শুনবো না, আমি আর কিচ্ছু শোনার দরকার নেই, আমি করবো। আর একটাই কথা বলবো, শিবুদা নন্দিতা দিত বাংলা ছবিতে এমন একটা জোয়ার এনেছেন যেটা বাংলা ছবির কাছে গর্ব। তবে এই ছবিতে আমার কাছে সেরা প্রাপ্তি হচ্ছে, বা আপনাদের কাছেও বা আপামার বাঙালির কাছেও, শুভপ্রসাদ মুখোপাধ্যায়ের অসাধারণ অভিনয়। অনুরোধ করে যে ছবিটা দেখো, বা জোরহাত করে বলবো না যে বাংলা ছবির পাশে থাকো, আমার মনে হয় সেটা নিজের ভাষাকে, নিজের মাতৃভাষাকে অসম্মান করা। আমরা যদি সব ল্যাঙ্গুয়েজ সেলিব্রেট করতে পারি তাহলে দুর্গাপুজো মানে কিন্তু বাংলা ছবি, আমি এটা মনে করি যে এটার একটা আলাদা ঐতিহ্য আছে। তো আমরা সবাই বাঙালি, আর আমার মনে হয় যেই ধরনের ছবি আমরা সবাই দেখতে ভালোবাসি, জোর করে বলছি না, বাট দিস ইজ দ্য কমপ্লিট প্যাকেজ। দ্য অর্ণব দত্ত ইজ ব্যাক এগেইন ইন বহুরূপী উইথ অ্যানাদার সং, এবং এই সিনেমার অন্যতম একটা রোমান্টিক ডুয়েট ও গেয়েছে। রঙে রঙে রঙিয়ে জীবন সাজাবো তোকে যতনে, তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নি যেতে, আমি বারবার ফিরে আসবো নিজেতে। থ্যাংক ইউ। এবং ট্রেলারের আগে তো যার একটা ছড়া না শুনলে তো আমাদের মনে হয় ট্রেলার লঞ্চটাই অসম্পূর্ণ হয়ে যাবে। দিস ইজ ননীচড়া দাস বাউল, অলরেডি যে স্টার হয়ে গেছে। দয়াল বাবা দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, কেন্দ্রে মরে যাবি।